এই বাইকটার সাউন্ড রকার থেকে সাউন্ড ছিল, এটা মেবি রকার নষ্ট হয়েছে, এটা রকার বেরিংগুলো গেছে, সাউন্ড করতেছিল। আবার ওই সেম বাইকটা ওইটারও একই কেস, ওইটারও মাথা খোলা আছে, ওটাও লাগানোর দিকে এখন কাজ চলতেছে। আর আপনার পুরনটা ওইটা কই, এটাও রকারের গেছে, এটা রকার চলে গেছে, এটা দেখাচ্ছে। ওটা দেখি, দুই গাড়ি দুটা রকার গেছে, দেখেন এই যে বেরিংয়ের অবস্থা দেখেন। এগুলো হচ্ছে কেন হয় আমি বলি, এগুলো হচ্ছে টেবিলগুলো যখন জাম থাকে, টাইট করে দেওয়া থাকে, বিভিন্ন জায়গায় আপনারা যান টেবিল অ্যাডজাস্ট করতে, তখন আপনার এই নাটগুলো দিয়ে চাপ দেয়, চাপ দেওয়ার কারণে দেখেন কি পরিমাণটা এই নাটটা ভিতরে বের হয়েছে। আর এটার কোথায় আসছে এবার বোঝেন, এই নাটটা মাঝামাঝি একবার এখানে থাকবে, আর এই নাটটা আরও এদিকে উপরে থাকবে। চাপ দেওয়ার কারণে তখন এই বেরিংগুলো, এই যে বলগুলো আস্তে আস্তে ক্ষয় হতে হতে আপনার এই যে ভিতরে দেন বল বেরিং এগুলো ভেঙে যায়, তখনই এই অবস্থাটা হয় দাঁড়ায়। এটা বল এই যে এক সাইড হয়ে গেছে দেখেন। আবার এটারও ওই গাড়িটারও একই সেম, এটা ভাঙে নাই, এটা অলরেডি যাওয়া শুরু। এটার হাতের উপর দিলে সাউন্ড আছে, দেখে ধরেন, এটা একটু ধরেন তো ফোনটা, এটা যখন দিচ্ছি এই যে সাউন্ড চলে আসতেছে, ওটা তো একটু কম, এটা তো একবারই নেই, এটা তো কাজই নেই, এই যে ভাঙছে। আসলে রকার সেট তো আপনার মানে সেট ছাড়া কখনো এটা পাবেন না, কারণ এটা তো আপনার রকারের সেট কিনতে হয়। তো যাই হোক, ওয়ে ছিল দেখে করে দিলাম। ও দুটো গাড়িতে রকারগুলো চেঞ্জ করা হলো, দুটো বাইকেই। নাকি নতুন লাগানো হ্যালো, এটাও নতুন। হ্যালো, হ্যাঁ হ্যালো।